জল তরঙ্গ বা পানি সেলাই করা। নির্ধারিত রঙের সুতা বা জরি নিন। মুঠিয়া সুই নিন। পান পাতা বা লাভ আর্টের মতো করে আঁকা জল তরঙ্গ নকশাটি সামনে রাখুন। চেইন সেলাইয়ের মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে নকশাটি অনুসরণ করে সেলাই শুরু করুন। জল তরঙ্গ সেলাইয়ের নিচের অংশ একটু ফাঁকা রেখেই ঘুরিয়ে নিন। বিভিন্ন রঙের সুতা বা জরি ও মুঠিয়া সুই ব্যবহার করে জল তরঙ্গ বা পানি সেলাই করুন। এবার পুরো প্রক্রিয়াটি আবার দেখুন। জল তরঙ্গ বা পানি সেলাই করা। নির্ধারিত রঙের সুতা বা জরি নিন। মুঠিয়া সুই নিন। পান পাতা বা লাভ আর্টের মতো করে আঁকা জল তরঙ্গ নকশাটি সামনে রাখুন। চেইন সেলাইয়ের মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে নকশাটি অনুসরণ করে সেলাই শুরু করুন। জল তরঙ্গ সেলাইয়ের নিচের অংশ একটু ফাঁকা রেখেই ঘুরিয়ে নিন। বিভিন্ন রঙের সুতা বা জরি ও মুঠিয়া সুই ব্যবহার করে জল তরঙ্গ বা পানি সেলাই করুন।